বন্ধুরা, এবিসি হবে দেশে এলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি ইনফরমেটিভ ভিডিও। আজ আমরা মেডিসিনথেরাপির কাশির ড্রপ কফগ্যান 4 নিয়ে আলোচনা করব। এটি কফযুক্ত ও কফবিহীন দুই রকম কাশিতেই ব্যবহার হয়ে থাকে। যে সকল ক্ষেত্রে এই ড্রপের ব্যবহার করা যায় সেগুলি হলো ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, কুপিং কাপ, ব্রঙ্কিয়াল অ্যাজমা। কাশি বিভিন্ন প্রকারের ইরিট্যান্ট বা অ্যালার্জির কারণে হতে পারে, ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, বা ক্রনিক কন্ডিশনের কারণে হতে পারে। কাশি যে কারণেই হোক, এই কফগ্যান 4 থেকে আমরা লাভ পেতে পারি। এটি গলাকে উপশম প্রদান করে, ইরিটেশন কমায়, কফ বার করতে সাহায্য করে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস বজায় রাখে, কাশির তীব্রতা কমিয়ে আনে। কী কী মেডিসিন এটিকে কার্যকরী করে তোলে তা এরপর আমরা জানব। প্রথমে আছে অ্যান্টিসালফ অরেম। নাক, গলা, মুখ হতে প্রচুর পরিমাণে কফ নিঃসরণ হয়ে থাকে, সঙ্গে যদি কাশি বর্তমান থাকে, তখন এই অ্যান্টিসালফোরেম ভালো কাজ করে। ব্রায়োনিয়া অ্যালবাম। হোমিওপ্যাথিতে ব্রায়োনিয়াম অ্যালবামের ব্যবহার কাশির জন্যই প্রায়শই হয়ে থাকে। শুকনো খুকখুকে কাশি এর অন্যতম লক্ষণ। ড্রসেরা। স্প্যাসমোডিক অ্যাজমাতে যখন এয়ারওয়ে সংকীর্ণ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, তখন ড্রসেরা কাজে আসে। এটি কাশি তীব্রতা কমিয়ে আনে। ইপিকাক। শুকনো কাশির সাথে বমিভাব বর্তমান থাকলে এই ইপিকাক ভালো উপকারে আসে। স্কুইলা। ব্রঙ্কাইটিস ও অ্যাজমাজনিত কাশিতে স্কুইলা বিশেষ কার্যকরী। ডোজেজ। প্রাপ্তবয়স্কদের 5 থেকে 10 ফোঁটা দিনে 3 থেকে 4 বার কিছু পরিমাণ জলের সাথে নিতে হবে, বা আপনার চিকিৎসক যেরকম নির্দেশ করবেন সেই অনুসারে নেবেন। কোয়ান্টিটি ও প্রাইস। 30 ml এর প্যাকেট এটা আসছে, এর বর্তমান বাজার মূল্য 173 টাকা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।